বন্ধুরা কি হবে এই গলিত লাভাকে গাড়ির কাচের উপরে ঢাললে? কারণ এই লাভা যখন নর্মাল গ্লাসের উপরে ফেলা হয় তখন কয়েক সেকেন্ডে গ্লাসটি ভেঙে চুরচুর হয়ে যায়। এই জন্য আমরা গাড়ির গ্লাসের উপরে ভেঙে এটি দেখতে চলেছি। লাভা বানানোর জন্য আমরা গরম চিমনির ভিতরে কপারের টুকরো দিয়ে দিয়েছি আর গাড়ির গ্লাসের উপর দিয়ে মাটি দিয়ে দিয়েছি যাতে লাভা গড়িয়ে গাড়ির উপরে না পড়ে। গ্লাসের উপরে লাভা ঢালার পরে কি হলো এটি দেখার আগে এই ছবিটাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। গ্লাসের উপরে লাভা দেওয়ার সাথে সাথেই গ্লাসটা ফেটে যায় এবং তাতে আগুন লেগে গাড়ির গ্লাসকে মাখনের মতো গলিয়ে ভিতরে চুইয়ে পড়ে।